हाइलाकांडी एसएस कॉलेज के छात्र संसद चुनाव के मुद्दे को लेकर दो गुटों के बीच हुई मुठभेड़ में 3 एनएसयूआई के विद्यार्थी बुरी तरह से घायल। चुनाव के मुद्दों को लेकर मचा बवाल। इस उपलक्ष्य में हाइलाकांडी में आयोजित एक पत्रकार सम्मेलन में एनएसयूआई के छात्र नेता इस्ताक आलम और कॉलेज संसद चुनाव के उप महासचिव पद के एनएसयूआई के उम्मीदवार रिथ धरने ने बताया कि अखिल भारतीय विद्यार्थी परिषद के समर्थक भूतपूर्व छात्र नेता विशाल दास ने दिन दहाड़े अपने साथियों के साथ मिलकर एसएस कॉलेज परिसर में घुसकर एनएसयूआई के उप महासचिव पद के उम्मीदवार रीथ धर और अवर स्टूडेंट अब्दुल तौहीद खान के ऊपर हथियारों से कातिलाना हमला किया, जिसमें 3 विद्यार्थी बुरी तरह से घायल हो गए। मारपीट की वारदात में घायल हुए विद्यार्थी रीथ धर और इस्ताक आलम ने कहा कि 2 दिन पहले भी अखिल भारतीय विद्यार्थी परिषद के समर्थक विशाल दास ने एनएसयूआई के कार्यकर्ताओं के ऊपर मारपीट की घटना को अंजाम दिया था। वह लोगों ने क्षोभ व्यक्त करते हुए कहा कि फिर कॉलेज अध्यक्ष हिलालुद्दीन लश्कर को लिखित अभियोग और हाइलाकांडी सदर थाने में प्राथमिकी दर्ज करने के बावजूद भी कॉलेज अथॉरिटी और पुलिस प्रशासन की ओर से दोषियों के खिलाफ कोई भी कार्रवाई नहीं की गई है, जिसकी वजह से ये जघन्य घातक हमला संगठित हुआ है। वहीं लोगों ने ऐसी घटना संगठित होने के लिए कॉलेज अथॉरिटी और पुलिस प्रशासन को जिम्मेदार बताया है। तत्पश्चात एनएसयूआई के विद्यार्थियों ने घटना को अंजाम देने वाले मूल अभियुक्त विशाल दास और उसके सहयोगियों को गिरफ्तार करने के दावे से कॉलेज के गेट को बंद कर जमकर नारे लगाए। खबर मिलते ही पुलिस प्रशासन की ओर से सदर चक्र अधिकारी कोलुंटी जेम और सदर डीएसपी सुरजीत चौधरी और हाइलाकांडी सदर थाने के थाना प्रभारी इंस्पेक्टर राजेंद्र रंगमाई पुलिस और सीआरपीएफ के विशाल फौजी को लेकर मौके वारदात पर पहुंचे। इधर हाइलाकांडी जिला कांग्रेस सभापति शमशुद्दीन और कातिगढ़ा के विधायक खलील उद्दीन मजूमदार ने पुलिस प्रशासन के अधिकारियों से घटना को संगठित करने वाले मूल अभियुक्त और उसके साथियों को गिरफ्तार करने की मांग की है। पुलिस प्रशासन की ओर से मूल अभियुक्त और उसके सहयोगियों के खिलाफ कड़ी कार्रवाई करने के आश्वासन पर एनएसयूआई के विद्यार्थियों ने आंदोलन को रोकते हुए कॉलेज के गेट खोल दिए। विस्तार से देखिए असम की हाइलाकांडी जिले से जिला चीफ ब्यूरो सिप्रियान की रिपोर्ट में। नमस्कार, मैं सिप्रियन डायस, R9 बड़ा हिंदी नेशनल न्यूज चैनल का हाइलाकांडी जिला का जिला चीफ ब्यूरो। अभी मैं लेकर आया हूँ आप लोगों के पास एक बहुत बड़ी खबर हाइलाकांडी जिले से। हाइलाकांडी एसएस कॉलेज में छात्र जो संसद का चुनाव है, इस मुद्दे को लेकर कई दिनों से तनाखिसी चल रहा है, 2 गुटों के बीच मारपीट हो रहा है और आज एक जो एक स्टूडेंट है, छात्र नेता है, उसने बात किया है एनएसयूआई के जो इलेक्शन में खड़ा हुआ है एजीएस, उनका नाम एजीएस का कैंडिडेट है, उनका नाम है रिद्धौर और एक है तौहीद खान। तौहीद खान के ऊपर में जानलेवा हमला हुआ है, उनका हाथ पे जख्म हुआ है और पुलिस मौके वारदात पर पहुंच गया है और पुलिस ने अभी जख्मी छात्र लोगों को मेडिकल में लेके गया है और बाकी सब यहाँ के विद्यार्थी लोग अपना वीडियो फुटेज में बाइक में खोल दिया है। तो आप लोग R9 भारत में विस्तार से आप लोग देख लीजिएगा और साथ में रहिए R9 भारत के साथ और देखिए। धन्यवाद। अच्छा इस्तक भाई है, कोई लोग इस्तक भाई দুদিন আগে একটা প্রবলেম হয়েছে, যেখানে আউট একটা স্টুডেন্ট আমাদের একটা ক্যান্ডিডেট কে ডাকাডাকি করেছে, তারপর আমরা এফআইআর সাবমিট করেছি, প্রিন্সিপাল স্যারের কাছে কমপ্লেন অলরেডি দিয়েছি, ডিসিপ্লিন কমিটিতে কমপ্লেন দিয়েছি, মিডিয়ার সামনে পর্যন্ত বলেছি, কিন্তু এরপরে বিগত 2 দিন পর্যন্ত ওকে কোনো ধরনের কোনো অ্যারেস্ট করা হয় নাই, কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। এই অ্যাকশন না নেওয়ার কারণে আজকে আবারও এসে ধারালো অস্ত্র দিয়ে আমাদের একজন ক্যান্ডিডেট কে মারা হয়েছে। ভিডিওর মাধ্যমে আপনি দেখতে পারবেন ডাইরেক্টলি হাতের এখান থেকে এখান পর্যন্ত পুরো একটা কাটার চিহ্ন আছে। এখন প্রশাসন থেকে স্যাররা এসেছেন, আসার পর আমরা ওনাদের কাছে ডিমান্ড রেখেছিলাম এসপি এখানে এসে অ্যাটলিস্ট জিনিসটা অ্যাটলিস্ট বুঝুক যে কী হয়েছে কি না। তারপর ওনারা আজ এখন আমাদের যে ক্যান্ডিডেটকে মারা হয়েছে ওকে মেডিকেল করার জন্য নিয়েছেন। আমরা অপেক্ষা করছি ডিসিশনটা কি হয়, যত সময় পর্যন্ত আসামি এই জিনিসটা করেছে অ্যারেস্ট করা হবে না, তত সময় পর্যন্ত আমরা কলেজের সামনে আছি, আমরা কলেজের সামনে ছাড়ব না। আচ্ছা এখন আপনাদের কয়জনকে মানে মেডিকেলে নেওয়া হয়েছে? আমাদেরকে 3 জনকে মেডিকেলে নেওয়া হয়েছে। একজনের হাতের এখান থেকে এখান পর্যন্ত পুরো কাটা, আরেকজনের চেস্ট থেকে একদম ব্যাক পর্যন্ত, মেবি হাড্ডির কোনো একটা প্রবলেম হয়েছে তা জানি না, মেডিকেলের পর বোঝা যাবে, কিন্তু সিচুয়েশন অনেক খারাপ 2 স্টুডেন্টের। তাই আমরা এখানে আছি, এখানে থাকবো যত সময় পর্যন্ত আসামি অ্যারেস্ট না হয় তত সময় পর্যন্ত আমরা কলেজের সামনে। আক্রমণকারী ছেলেটার নাম কি জানা আছে? বিশাল দাস। আচ্ছা আর যে ছেলেটা মানে আহত হয়েছে তার নাম?
এখন বর্তমানে পুলিশ তাদেরকে মেডিকেলের জন্য নিয়েছে, আমরা অপেক্ষায় আছি সেকেন্ড আপডেটটা কি আসে প্রশাসন থেকে এবং কলেজ অথরিটি থেকে, এই জিনিসটার জন্য আমরা এখানে অপেক্ষায় আছি। আচ্ছা আচ্ছা, তো এই বিষয়ে এফআইআর করা হয়েছে নাকি? এফআইআর কলেজ থেকে একটা এফআইআর করা হয়েছে এবং আমাদের পক্ষ থেকে এফআইআর করা হয়েছে। আমরা এফআইআর আগেও করেছিলাম কিন্তু কোনো অ্যাকশন নেওয়া হয় নাই, তাই আমরা আজকে কলেজের সামনে স্ট্রাইকে বসেছি, অ্যাটলিস্ট অ্যাকশন নেওয়া হবে। এখন আপনাদের প্রশাসনের কাছে দাবিটা, আসামিকে অ্যারেস্ট করা হোক। আচ্ছা, এবং আসামির সঙ্গে জড়িত যদি কলেজের কোনো কর্তৃপক্ষ জড়িত থাকেন তাকেও অ্যারেস্ট করা হোক, কারণ কলেজের রেস্ট্রিকশন থাকা অবস্থায় বাইরের স্টুডেন্ট কীভাবে ভিতরে আসে এই জিনিসটা আমি কর্তৃপক্ষের কাছে জানতে চাই। আচ্ছা, ধন্যবাদ। আমার পর্যন্ত মারা হয়েছে, ম্যানেজমেন্ট দিয়ে খেললাম দেখিয়া, হ্যাঁ ড্রিঙ্ক করে আইয়া ভিতরে আউটলে ড্রিঙ্ক করে আইয়া ঢুকিয়া আমরা মারছে, চাকরিগুলো চাকরি লুই আইছে, তিনজন আসলা এবং বাইরে আছে, বাইরের নাম আছে, এগুলোর নাম আছে অমন রাজদীপ ইয়ে করিয়া, জানি না তার টাইটেল, বাট অমন করিয়া ডাকল, এটা তো ওই দেবনাথ বাজারের বাড়ি। তোমার নাম কি তো ভাই? আমার নাম রিজোর, আমার লোকে আরেকবার রেখে কইছে। আচ্ছা, তার নাম কি তা? না, তারা এসএস কলেজ স্টুডেন্ট না, দুজন এসএস কলেজের স্টুডেন্ট না। বিশাল দাস আমি কোয়া দিয়া মিডিয়ার মাধ্যমে যদি আধা ঘন্টার ভিতরে অ্যারেস্ট করা হয় না বিশাল দাসে, আমরা রোড ব্লক করবো, আর এসপি ম্যাম যদি আধা ঘন্টার ভিতরে কেন আইন না, তো কিন্তু খবর খুব খারাপ। ম্যাম মেরে মেরে উপর আজ নেই, তিন বার এটা কোর্ট কাজ, তিন বার আমি তো কিছু নেই, আমি তো ইলেকশন আপ ইলেকশন চল রহা হ্যাঁ, আজ ভোটিং না, নেই 16 কো 16 আজ বিশাল দাস আর উসকে সাথ আর কুছ লোক থে, অমন উসকে নামে রাজদীপ। ভাই
আমি কি করি তোর ফটো তুলতে আমরা নিজে করছি তিন দিন আগে যেটা হয়েছে হঠাৎ করার পরে যদি তারা অ্যারেস্ট করা হয় তো সেটা আজকের এই ঘটনা হয় না এটা মানে এটা মারপিটের এই না বড় কথা হয়েছে স্যার হেরে রেস্ট না করলে এরকম ডেলি গতদিন কলেজের বাইরে করছে আজকে কলেজের ভিতরে ঢুকেও স্যার আসেন ওসি স্যার আসেন আপনি আসেন প্রেসিডেন্ট আসেন আপনারা চারজন গিয়ে প্রিন্সিপালের লগে একটাবার দেখা করুন যে আপনারা স্টুডেন্টের যদি তার ভিতরে রাখা হয়েছিল আপনারা এর মানে বাগাই লেখেন এখানে আমাদের কাছে ভিডিও আছে ওটা আপনার ভিডিও আছে হেড ড্রিংক করে ইউ আপনার ভিডিও আছে হেড ড্রিংক তো ফিলহাল লবিন লস্কর আপনারা স্যার এমনি বলে ভিডিও আচ্ছা ঠিক আছে সেটা আমরা করব এখন এটা দল দল বল লয়া করা হবে না আপনারা সাইড দেন এটা দল বল লয়া প্রিন্সিপাল লয়া মাত্র আমরা মাত্র বাকি আর রে ঢুকতে দিও না তারা সাইড দেন তারা সাইড দেন স্যার এখন আপনারা যেটা পাইবা এটা সত্যি পাইবা প্রতিদিনটা বাইরে যাইব মানে কেবল আপনারা গেলে পরে গেলে আপনারা তুমি একলা না এইতো লগে আছি আর কোন চিয়ে শান্ত চিয়ে আজ কোন চিয়ে এদিন পুলিশে কোয়া হয়েছে রেস্ট করার কথা পাঠ করা হয়েছে না আজকে আবার মারা হয়েছে আজকে পঞ্চায়েত না প্রিন্সিপালের কোনো রেসপন্স আছে না প্রশাসন উবাদ অপেন উবাদ না কোনো রেসপন্স আছে কলেজের যে সিস্টেমটা ঠিক করাও এগু কলেজের সিস্টেম রাখা হয়েছিল কিনা যেন এক স্টুডেন্ট ইয়া বারো স্টুডেন্ট এলাও নাই আজকে এগু বারো স্টুডেন্ট উইদাউট হইলিয়া কলেজের যারা যারা বিক্রি আছেন যারা ইনভলভ না থাকার কারণে এগু বারো স্টুডেন্ট হামাইয়া গেল ড্রিঙ্ক করা স্টুডেন্ট এখন এগু রেসপন্সিবিলিটি খেয়ে নিব আমরা আগরবার যে সময় রিতরে মারা হয়েছে তখন কেস দেওয়া হয়েছে কিন্তু কোনো অ্যাকশন লওয়া হয়েছে না স্টুডেন্ট আইসে গেছে কোনো অ্যাকশন আমরা তার বারবার হয়েছি অ্যারেস্ট করাও অ্যারেস্ট করাও রিজন অ্যারেস্ট না করার রিজন আজকে এই কন্ডিশন আজকে এগুলো রেসপন্সিবিলিটি খেয়ে নিব আমি ওখানে জিগিরাম প্রশাসন থেকে হওয়ার যে এখন ট্রিটমেন্ট করা নিলি হাসপাতাল প্রশাসন থেকে এখন আইসইন স্যারের ট্রিটমেন্ট করাও কথা করাও আগে খানো আসলো যখন আগে কেস দেওয়া হয়েছিল আমরা যখন আগে কেস দিয়েছিলাম দুই দিন আগে তখন প্রশাসন খানো আসলো আজকে যে নো কন্ডিশন তার আমরা দাবি আসামি অ্যারেস্ট করা হোক আসামির লোকের যা যা ইনভলভ আছে সব অ্যারেস্ট করা হোক পরিস্থিতি আমরা ডিএসপি সদর এসপি ম্যাডাম নাই আমরা এসপি যখন গেছিলাম এসপি ম্যাডাম শিলচার যখন ডিএসপি সদর পাঠাইছেন সুজিত চৌধুরী আর ওসি এবং সার্কুলার বিচারক আইছেন
এবং আমরা কাটিয়ে মেলে আমরা গিয়া কিছু আলাপ হয়েছে। ঘটনা অতি নেকার্যক, অত অমানবিক এবং একটা খারাপ ঘটনা হয়েছে, যার জন্য আমরা এই ঘটনা আরও দুদিন আগেও হয়েছে। এটা স্টুডেন্টও নাই, দুই বছর আগেও স্টুডেন্ট বিচরে ঢুকে ইলেকশন সময় এটা যেভাবে হচ্ছে প্রিন্সিপাল নিজে স্বীকার করছে যে মদ খাইয়া ড্রিঙ্ক খাইয়া হে নিজে এইসব স্টুডেন্টকে মারধর করছে। যে কারণে আমরা দাবি স্টুডেন্টও একটা কেস দিব, কিন্তু প্রিন্সিপালের দায়িত্ব আছে তাই নিজে একটা এফআইআর করতে হয় ছেলের বিরুদ্ধে। তো তাই যাইও এখন রাজি হয়েছেন, যদি তাই প্রিন্সিপালে যদি কেস করে না স্টুডেন্টকে তাহলে আমরা কিন্তু এখন যদিও আমরা NSY স্টুডেন্টের আমরা অর্গেনাইজেশন আমরাও কিন্তু এটা হস্তক্ষেপ করব। এখানে ABBP এবং BGP-র সদস্যরা বা BGP-র ভয়ে যদি প্রিন্সিপাল যদি কোনো এফআইআর না করেন কিন্তু এটা কিন্তু আমি দুই নম্বর কথা লোকিয়া যে এটা যদি অ্যারেস্ট করার কথা হয়েছে, যদি অ্যারেস্ট না হয় তো এই ইলেকশনের দিনে আবার যে গন্ডগোল করবো তখন এই দায়িত্ব রাখা যায়। হ্যাঁ, প্রশাসন DSP এবং SP এবং সবার সঙ্গে আমরা আলাপ হয়েছি, প্রিন্সিপালও এটা করছেন এবং প্রশাসনের যদি ব্যবস্থা না নেয় তাহলে এটা কিন্তু বৃহত্তর একটা প্রবলেম হয়ে যেতে হবে। আমরাও গণতান্ত্রিক আন্দোলনে এটা একটা মানে আমরা যে ABBP গভর্নমেন্ট তারা আর BGP তারা সরকার থেকে যে একটা অগণতান্ত্রিক কাজ করে কোনো বছরে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেস মানে এবং আমরা এই জিনিস প্রশাসনিকভাবে যেটা প্রিন্সিপালের দায়িত্ব তাই এটা সুষ্ঠু সময় কথা, কিন্তু তান জানি না তাই কিছুটা নরম মনোভাব লইছে। যেমন আমরা প্রিন্সিপালকে আমরা অভয় দিছি যে আপনি কোনো ভয় ভীত করবেন, আপনি নিরপেক্ষ এবং স্টুডেন্টের প্রতি আপনার দায়বদ্ধ, আপনি বাইরের স্টুডেন্টের প্রতি আপনার দায়বদ্ধ নাই, আপনার দায়বদ্ধ আপনার স্টুডেন্ট। আপনার প্রিন্সিপাল কম্পেন্সেশন বিষয়ে করছে আগে করছে বাইরে, আপনি FIR করছেন না, কিন্তু আজকে ঘটনা ক্যাম্পাসের বিষয়ে করছে এবং আপনি এইটার বিরুদ্ধে আপনার FIR একটা করেন। যাই হোক তাই ডিসপ্লে মানে FIR একটা করবা এবং স্টুডেন্টও একটা FIR করবা, নিশ্চয় সমাধান হবে। প্রিন্সিপালের প্রিন্সিপালের লোকে আমরা যোগাযোগ করছি এবং বৃত্তি আমরা পৌঁছে পুলিশ প্রশাসনের কেন আসলো আমরা উদ্দেশ্য কলেজের যে বৃত্তি হয়েছে, যদি বাইরে হইতো তাহলে তা ম্যাটার আসলো। আমরা তরফ থেকে FIR দেবো যারা দুঃখ পাইছি। এখন কলেজের বৃত্তি যখন হয়েছে প্রিন্সিপালের দায়িত্ব লিছে তার অটো যোগা গাইডলাইনের মধ্যে পড়ে তার পুলিশ প্রশাসনের সামনেও বুঝুন যে এই ছেলে কিটা করছে। বর্তমানে স্টুডেন্ট নেই, এক স্টুডেন্ট হইতে পারে এবং বিশেষ করে তার বিভিন্ন ধরনের আলোচনা প্রিন্সিপালে করছেন। আমরা প্রিন্সিপালে তো সারিয়ে আইছি, পুলিশ প্রশাসনের সামনে হয়ে আছি যে 16 তারিখ একটা ইলেকশন আছে, পুলিশ প্রশাসন দেবার লাগে এবং বর্তমানে ওই প্রিন্সিপালে FIR করালে যেতে কলেজের ভিতরে হয়েছে। যদি কলেজের বাইরে হইতো আমরা পুলিশ প্রশাসনের যে আমরা যারা লোকের হয়েছি এরা বাইরে একটা FIR করা হইলে এখন প্রিন্সিপালে তাই তান FIR দিবা এটা লইয়া আমরা তোমাদের কাছে সবার রিকোয়েস্ট করি। যখন 16 তারিখ ইলেকশন আছে তোমাদের ইলেকশনের লাগে তৈয়ারি হোক, আর বিশেষ করে আমরা আর তান দায়িত্ব দিয়েছি এবং যারা আমরা ছেলে যে জখম করা হয়েছে তারা জখম হয়েছে তারা মেডিকেল করাও। রাজনৈতিক সংক্রান্ত এই BGP সরকার বা ABBP তারা ছাত্র সংগঠন তারা পুরো চক্রান্ত করিয়া বই বিতে করাইয়া যাতে গ্রামের যাতে কিছু স্টুডেন্ট যাতে দুটিন মানে আয় না এইভাবে একটা পরিবেশ সৃষ্টি করে যাতে গ্রামের সাধারণ মানুষ যারা স্টুডেন্ট যারা তারা দুটো কমাইব ওইটা লাগে তারা সকাল। এটা প্রিন্সিপালে নিজে কইছেন, DSP আছে এখানে, DSP-র সামনে সার্কেল যারা সামনে আছে তারা সামনেও কইছে যে ছেলে যেভাবে করছে ঘটনাটা করছে লিঙ্কাই আছে যে নিজেও তার কন্ট্রোলিং নেই এরকম করে আর কি। এই কারণে ইমিডিয়েট তারে পুলিশ প্রশাসন তারে কোনোমতে অ্যাকশন নেব আর বাকি যারা জখম হয়েছে যেমন তারা আমরা রিকোয়েস্ট করিয়া হসপিটাল যাও তারা হসপিটাল লাগে। আমরা পুলিশ প্রশাসন যেটা সরকারি গাইডলাইন মতো যেটা আছে 16 তারিখ পুলিশ প্রশাসন কেন দেওয়ার লাগে যথেষ্ট দেওয়ার লাগে কোনো যে জায়গায় কোনো ভয় হয় নাই।